আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একদমই ওপেন খোলা মাঠে ভিডিওটা করছি। আসলে একটা জায়গায় যাচ্ছি, একটা বাজারে। আমাদের যারা বাজারটা আছে, বাজারটা ছাড়া আমরা অন্য জায়গায় যাচ্ছি, অন্য একটা বাজারে যাচ্ছি। তো ওপেন একদম জমির মাঝখানে দিয়ে যাচ্ছি। তো এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট নিয়ে কথা বলবো, সেজন্য ভিডিওটা করা। সেটা হচ্ছে যদি পারেন ভাই আপনারা নগদে ব্যবসা করেন, আর নগদে ব্যবসা না করলে যদি বাকিতে করেন তাহলে আমার মতোই হয়রানি হতে হবে। তো এখন আমি যেমন ডিলারের যে সমস্যাটা, আমার খামারে বাচ্চা আসার কথা, ছোট খামারে বাচ্চা আসলে এতদিনে ওই চালান বিক্রি হয়ে নতুন চালানের 1-2 দিন বয়স হতো, সেটা আমি পারি নাই, কারণ ওর মতো বাচ্চা দিছে। তো আমার বিভিন্ন কজ দেখায়, ওর কাছে টাকা নাই বা আমার কাছে কিছু টাকা পাবে, ওগুলা দিতে হবে, বাচ্চার দাম বেশি, বিভিন্ন এক্সকিউজ দেখায়। এরপর আরেকটা যখন আমি ঈদের জন্য বাচ্চা চাচ্ছি, তখন সেম সে কজ দেখাচ্ছে, বিভিন্ন ধরনের কজ দেখাচ্ছে, দাম বেশি, এই সেই, বা পুরনো টাকা হিসাব দাও। আমার জানা মতে যখন আপনি কন্টিনিউ একটা লোকের সাথে ব্যবসা করবেন 4-5 বছর, সে কিছু টাকা পাবেই, স্বাভাবিক। 1-1.5 লাখ টাকা আপনার কাছে পাবে, তাই বলে এরকম করবে, আসলে সেটা না। তো যাই হোক, এখানে আরো একটা কথা বলি, কেন আপনি নগদে ব্যবসা করবেন। এই হয়রানিমূলক বিষয়গুলো আমি হচ্ছি, তো আপনারা যাতে না হন, আমি মনে করি আপনারা এভাবে কি বলে, নগদে ব্যবসা করুন, আপনারা বাকি দিয়ে ব্যবসা করিয়েন না। আর একটা বিষয় হচ্ছে, নগদে ব্যবসা করলে কি লাভ আর নগদে ব্যবসা না করলে কি ক্ষতি, সেটাই বলবো। ক্ষতিটাই বলি, তাহলে লাভটা আপনি বুঝে যাবেন। যেমন নগদে যদি আপনি ব্যবসা করেন, তাহলে এই ক্ষেত্রে ধরেন আপনার এক্সাম্পল, আপনি 100 বস্তা খাওয়ান এক চালানে, ধরেন একটা এক্সাম্পল, বা আপনার একটা ফার্ম হতে পারে, 2টা ফার্ম হতে পারে, 3টা ফার্ম হতে পারে। তো এরকম মিলে ধরেন আপনার 200টা ফার্ম, প্রতি মাসে 200 বস্তা খাবার যায়, প্রতি মাসে 200 বস্তা আপনার খাবার যায়। তাহলে এক বস্তা থেকে যদি সে আপনার থেকে, একটা বস্তা থেকে যদি ডিলারে আপনার থেকে 150 টাকা পর্যন্ত লাভ করে, তাহলে এক বাড়তি রাখে, বাকিতে যদি করেন তাহলে সে ধরেন, আচ্ছা 150 টাকা বাদ দেন, 100 টাকা ধরেন সে আপনার থেকে বাকিতে সে নিল, বাকি আনার কারণে সে বাড়তি প্রফিটে নিল। আপনার কিছু করার নাই, কারণ আপনি তো জানেন না ওই বস্তার খাদ্যটার অতিরিক্ত দামটা কি, ঠিক আছে? তো এরপরে যে বিষয়টা, সেটা হচ্ছে 100 বস্তা যদি খাবার হয়, ধরুন 100 টাকা করে যদি বাড়তিও নেয় আপনার কাছ থেকে, তাহলে সে 10,000 টাকা বাড়তি নিল। আর যদি 200 বস্তা হয়, সেক্ষেত্রে 20,000 টাকা। পাশাপাশি যদি প্রতিটা 2000 বাচ্চা থেকে ধরেন, যদি প্রতিটা বাচ্চা থেকে যদি 2 টাকাও বাড়তি রাখে অরিজিনাল দামের চাইতে, তাহলে 4000, তাহলে কত হয়? 24,000। এরপরে ওষুধ আছে। তো মোটামুটি আপনার একজন খামারি থেকে ডিলার কিন্তু ওর মতো করে ব্যবসা করে যাচ্ছে, একজন খামারি কিন্তু সে ব্যবসাটা করতে পারে না। তাহলে এক্ষেত্রে হয় কি, লাভ হোক লস হোক, এগুলা কার মাথায় দিয়ে দেয়? খামারি মাথায়। কিন্তু ডিলার কিন্তু বরাবরই লাভ করে নিয়ে যাচ্ছে, আপনার থেকে কিন্তু টাকা সে আদায় করে নিবেই। তো আমি এটাই বলবো, আপনি নগদে ব্যবসা করুন। নগদে করলে এই যে 30,000 টাকা যেগুলো বলছি বাড়তি যাবে, এগুলো আপনার পকেটে থাকবে, এগুলো বাইরে মানুষের কাছে যাবে না। তো তাই নগদে ব্যবসা করুন। হ্যাঁ, আপনি একটা বিষয় কি, যদি আপনি ধরেন বাকিতে 3,000 ব্যবসা করেন, আমি মনে করে থাকি নগদে আপনি 1,000 ব্যবসা করেন, তাতে আপনি অনেক প্রফিটেবল হবেন আর হয়রানিমূলক থেকে বাঁচবেন। অন্তত হয়রানি জিনিসটা, যখন আপনি চাইবেন বাচ্চা আসবে খামারে, যখন আপনি চাইবেন আপনি আচ্ছা, আরেকটা বিষয়, বিক্রি করার সময় ডিলারে যা দাম বলে তাই বিক্রি করতে হয়। হ্যাঁ, যদি আপনার ধরেন আপনার নগদটা ব্যবসা করেন, আপনি ধরেন আপনি যদি নগদ টাকায় ব্যবসা করেন, তাহলে এই ক্ষেত্রে আরেকটা প্রফিটেবল হবে কি, আপনার ধরেন আপনি আজকে বাজার রেট 30 টাকা, ঠিক আছে? তাহলে আপনি যদি অন্তত তর্ক করে পাইকারের সাথে যদি 2 টাকাও বাড়াইতে পারেন, তাহলে যদি 3000 কেজিও আপনার মুরগি, একটা এক্সাম্পল ধরেন আপনার আজকে 3000 কেজি মুরগি হলো, আপনি যদি তর্ক করে 2 টাকাও বাড়ান, তাহলে 6,000 টাকা পাবেন।
আর যদি ডিলারের কাছে বাকি দিয়ে ব্যবসা করেন তাহলে ডিলারের যে রেট বলবে সে রেট। এর মধ্যে কি ডিলারে কি কমিশন রাখছে না রাখে নাই, না অরিজিনাল রেট বলছে না বলে নাই, আসলে সেটা কিন্তু নিশ্চিত আপনি দিতে পারবেন না। তো এই হলো আমার কথাবার্তা। আসলে আমি এটাই বলবো সর্বশেষ কথা, যদি ব্যবসা করেন আপনারা সবাই নগদে করেন, অনেক লাভবান হবেন, কোনো সমস্যা হবে না, আরো ভালো থাকবেন।